কাটা ছিল এটা এলাকা এবার বাঙালির কি যে করতে লেই এরা সাইকেল যদি কম বেশ ঠুকাই দিয়েছে আর কোনো কথা সাইকেল কোথায় দেবে যদি 1 লাখ বলে না তোকে 1 লাখে দিতে হবে হ্যাঁ জীবন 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 এ হতো ওই ছিল জীবনে ছিল বাদর নাই ছিল হ্যাঁ জীবন ছিল আর বিপ্লব ছিল জীবনে সকালে চলে গেছে রাত্রে চলে গেছে জীবন তোমারি বাতাসে এসে যায় সাথে ঘুমিতে লোকবালে বয়স বাদ দিলে সাউন্ড হবে বেশি বয়স বাদ দিলে সাউন্ড চালাবে বেশি রোডের সাউন্ড আবার মাইক থাকতে একটা এখানে তো ভিতরে গ্লাস লাগাই দিলে টেনশন নেই আর ওই সময় বয়স বাদ দিতে মজা লাগবে বিকালবার মধ্যে ভিডিও বানাবো হ্যালো গাইজ আমরা এখন এসে গেছি রসনায় কাছাকাছি আমরা শ্রীমঙ্গল রাস্তাতে খুবই মজা করছি হৃদয় ভাইকে ব্লগটা সেন্ড করতে হবে হৃদয় ব্লগারকে